আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R15 ভার্সন 2। এই বাইকটার যে সমস্যা, বাইকটা ঢাকা ইঞ্জিন সার্ভিস করাইছে, তো টেকনিশিয়ানের ভুলের কারণে গাড়িতে মোবিল ওঠে না। মোবিল ক্র্যাঙ্কশ্যাফটে পাচ্ছে কিন্তু হেডে পাচ্ছে না। এই দেখেন এখানে গ্যাস কিটের অবস্থা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্যাস কিটগুলো অনেক ফেটে ফেটে গেছে অতিরিক্ত আঠা দেওয়ার কারণে। এই যে দেখেন সিলিন্ডার ব্লক এগুলো নতুন লাগাইছে। এবার চালু করে দেখাই দিচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখুন, এই দিক দিয়ে মোবিল আসার কথা কিন্তু মোবিল আসতেছে না। আর এই যে ইঞ্জিনের সাউন্ড দেখুন। এখন আমাদের সিলিন্ডার ব্লকটা খুলতে হবে, খুলে ওখান দিয়ে মোবিল আসতেছে, সিলিন্ডার ব্লকটা খুলতে হবে, ওই দিক দিয়ে মোবিল আসতেছে কিনা এটা দেখতে হবে। কে রে, খুলে নাও নাই নাকি? তাই তো, এর মুখটা খুলতো। দাঁড়া, এরা সব তোর মুখে ইনকে দেখেন আসলে মোবিল পাম্পের জায়গাগুলো বন্ধ হয়ে আছে। এটা হলো গ্যাস কিটের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এটার এই জায়গাতে স্পট, এই জায়গাতে স্পট ছিল, এটা ভাঁজ ছিল। আর যে সমস্যাটা ছিল, বাইকের মোবিল উঠতেছিল না, আপনারা দেখছেন সামনে খোলার সময়। যাই হোক, এখন ইনশাল্লাহ লাগাই। গাড়িটা আসছে ঢাকা থেকে, এখানে ইয়ামার শোরুমে গেছিল কিন্তু মোবিল পাম্পটা পায়নি। ওরা বলছে ভাই এখানে হচ্ছে 1200 বা 1400 মোবিল দেন, তাহলে হয়তো বেশি উঠবে। দেখি, চেষ্টা করে দেখি কি হয় ইনশাল্লাহ। দে মোবিল দে, কুন্ডি দেখছি তেল দে। এটা আমাদের লাগানো শেষ। ক্লাচ বাটি এগুলো সব নতুন করে লাগাবো, নতুন করে হচ্ছে গাড়ির গুলোই এগুলো ইনস্টল করে দিব। লাগানোর সময় অবশ্যই এখানে মার্কিংগুলো একত্রিত মিল রাখতে হবে। এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট আর হচ্ছে ওয়েট, এর সঠিক টার্ম। সব দেখান লাগবে না, ওটা খালি মোবিলেরটা দেখালি। এই যে জিনিসটা গুরুত্ব রাখতে হবে সেটা হচ্ছে এই গাড়ির এখানে যে ড্রেন নাট আছে, ওখানে একটা মোবিল নেট থাকে। এই যে এখানে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এটা এই জায়গাগুলোর যায়। এই যে দেখেন এই দিক দিয়ে এখানে মোবিল উঠে, তো এই জায়গাগুলো নষ্ট ছিল, সেটা হচ্ছে সামনে ভিডিও দেখছেন। আর হচ্ছে এখানে প্রচুর পরিমাণ আটা ইউজ করা যাবে না। যে জায়গাগুলোতে হচ্ছে মোবিল পাসিং হয় ওই জায়গাগুলোতে এই ধরনের আটা ব্যবহার করা যাবে না। গেলে এই গাড়িগুলো ইঞ্জিনে মোবিল পাবে না, তখন পুরো গাড়ি আপনার হচ্ছে নতুন করে কাজ করা লাগবে। কারণ R15 এমন একটা বাইক, প্রিমিয়াম টাইপের বাইক, এই বাইকগুলোর ব্যয়বহুল খরচ। এখন মোবিল সেটা হচ্ছে এখানে আমরা আটা দিব না, বা হচ্ছে এখানে আমরা যদি আটাও দিই তাহলে হচ্ছে ড্রেনাইট যে আটাটা আছে ওটা আমাদের এখানে ইউজ করতে হবে। এর আগের দেখছেন যে এখানে কীরকম অবস্থা ছিল। এখানে যদি আপনি আটা দেন তাহলে এটা
টাইট হওয়ার সময় এটা ফেটে ব্লকটা বন্ধ হয়ে যাবে, তখন উপরে আর মোবিল পাবে না। ঠিক এই গাড়িটার সেম প্রবলেম হচ্ছিল। দেখো কম দামে খুলেন তুলবেন না, বুঝছেন? খুলেন তো আপনি সবসময় চেঞ্জ করেন, 5,000 কিলো পর চেঞ্জ করে। কম দামে খুলে ঝামেলা হয়। নির্দিষ্ট একটা সময় আছে।